সব্যসাচী কবি কল্যাণী দেব চৌধুরীর চতুর্থ কাব্যগ্রন্থ শিউলি উঠান থেকে কমলিনীর একটি রাত, তৃতীয় পর্ব। কণ্ঠে সুতপা চক্রবর্তী। কমলিনীর গল্প শুনতে ক্লান্ত সূর্য দিনশেষে অস্তিত্ব ভুলে থমকে আড়ি পাতে। তৃপ্তির ঢেকুরে আবিষ্ট লাজে ভাবে, প্রিয়া কমলিনী আমার প্রিয়া হবে। এ মুক্তোর মালা আমার, এ মণিহার যার তার নয়। আলিঙ্গন মধুচন্দ্রিমায় আমার কাছে বলো। কমলিনীকে বুকে চেপে নীরব নিস্তব্ধ নিস্তেজ ছোঁয়ায়, কপাল কপোল চুমুতে, চুলে বিলি কাটতে কাটতে শুনেই চলে তার গল্প। দিনের প্রিয় দিন গল্প সত্যি হারায় সূর্য জঠরে। কমলিনী বুঝতেই পারে না গভীর রাতের হাজার গল্প। চাঁদ জোছনার সরসীর ঝিলমিল, মথিত মধু চন্দন স্তব্ধ প্রকৃতি শুনতে দেখতেও পেল না। হৃদয় ডায়েরির পাতার গল্প কপালের টিপ হয়ে শোভা পায় লক্ষ পাঠকের শরীরে। গল্পে ৭ বীর শ্রেষ্ঠের অমর গাথা, বঙ্গবন্ধুর প্রিয়তমা রেণুর কথা, ঐতিহাসিক ৭ই মার্চের বীর গাথা। রক্ত যখন দিয়েছি রক্ত আরও দেব, এ দেশকে মুক্ত করে ছাড়ব ইনশাল্লাহ। সেই বেদবাক্য কথা। কমলিনী গল্প বলতে বলতে কেঁদে ভাষায় বুক। মনে পড়ে বদ্ধভূমির পচাগলা লাশের স্তূপ। আলতাফ মাহমুদ, ডক্টর গোবিন্দচন্দ্র দেব, ডক্টর জ্যোতির্ময় গুহঠাকুরতা, সেলিনা পারভিন, জহির রায়হান, নতুন সিং, শহীদুল্লাহ কায়সার, মুনির চৌধুরী, ধীরেন্দ্রনাথ দত্ত, রণদা প্রসাদ সাহা, ডক্টর ফজলে রাব্বি, ডাক্তার আলিম চৌধুরী সহ কত হাজার বুদ্ধিজীবীর রক্তাক্ত লাশের ডুকরে কান্নার চিৎকার, চোখ মুখ কান বাঁধা আর্তনাদে জল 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 দাও ভেসে আসার গল্প। হৃদয় কথা গল্পে হারায় কমলিনী। পেনিলোপ ওডিসিয়াসের মনে। আঁচলের নিচে প্রদীপের আলোতে ভাসে নেতাজি সুভাষচন্দ্রের মুখের উপনিষদ সম বাক্যবাণী। আমাকে তোমরা রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। স্বামী বিবেকানন্দের ভারত বেদান্ত তত্ত্ব শিকাগোর পরিক্রমায় এক আধ্যাত্মিক তারকা সন্ন্যাসীর মন্ত্রমুগ্ধ মোহনীয় সুবচন। পশ্চিমাদের মেধা বুদ্ধি জ্ঞান সংগ্রামে জয় করার গল্প। গল্পে ১৯৫২ সালে ভাষার জন্য রক্ত জীবন দানের আন্দোলন ইতিহাস। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ, স্বাধীনতা সংগ্রাম, ইন্দিরা গান্ধী মুজিব চুক্তি, ভারতের ১৯,০০০ সৈনিক বাংলাদেশের মাটিতে শুয়ে থাকার গল্প। মোহমনে কমলিনীর অনর্গল মোহনকে বলা গল্প। গল্পে ভুবনজয়ী কাপুরুষ, পঞ্চস্বামীর অসহায় দৃষ্টি, রজস্বলা দ্রৌপদীর বস্ত্রহরণ, রক্তে মাটি ভিজে লালের গল্প। মনস্বী কুন্তীর সর্বহারা জীবন গল্প। পিতামহ ভীষ্ম কাপুরুষ বিদুরের মাথা হেঁট করে প্রতিবাদহীন বর্বরতা দেখা সহ্য করার গল্প। কর্ণ দুর্যোধন দুঃশাসনের দ্রৌপদীর চুল মুষ্টি ধরে রাজসভায় টেনে আনার গল্প। বিবি আয়েশা ফাতেমা বেড়ে ওঠা, কুমারী মেরির বেথলেহেমে যিশুর জন্ম গল্প। গৌতম বুদ্ধের নির্বাণ লাভ গল্প। দিনের গল্পের অযোগ্য অপদার্থ মাঝি
হাল ছাড়ল। মাঝ সমুদ্রে অসহায় কমলিনী নৌকার লগি বৈঠা নিজ হাতে বেয়ে ভিড়ল সুরমা নদীর বাঁকে। জল ছলছল চোখে, এক বুক স্বপ্ন ভাঙা মনে, বুক পাথর কষ্ট সংগ্রাম, ঘর বাঁধল কমলিনী জনপদে। গভীর রাতের হাজার প্রদীপ নিভে একে একে। আত্মতৃপ্ত কমলিনী গভীর নিশিকে সঙ্গী করে গাথে বিনি সুতোয় মালা। প্রদীপ পরশে চন্দন, ফুল, জল, বেলপাতা, তিল, ধান, দূর্বা, আম্রপল্লবে, ঘট, নারিকেল, দুধ, মধু, ষোড়শ উপাচারে, আলতা পায়ে গভীর নিশীতে, উন্মুক্ত দরজা, তার শরীর সুবাস, মৃদু গন্ধ বাতাস ভরিয়ে দেয়। পৃথিবী লুটে নেয় অনন্ত যৌবন। কমলিনী ঘর বাঁধে জনপদে। গল্প যবনিকার ক্লান্ত কমলিনী ধরা দেয় অষ্টাদশী হয়ে। আর জনপদের জনজীবন গল্প আচ্ছন্ন, ঝিমিয়ে প্রহর, ভুবন মন্দিরে আহ্বান। গল্প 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 কমলিনী পৃথিবীর সখীরা নৃত্যে হাসে ভাসে কোলাকুলি। কলতানে মুখর উর্বর যৌবনের একাদশীর রাঙা মেঘে জড়িয়ে কমলিনী। গল্প চলছে প্রিয়র বুকে। সে তো দিনগল্প, দিনগল্প চলছে, চলবে।